Dear students and viewers, welcome everybody to our channel Learn English Easily. I am Robiel Hassan with you, Sultan Mahmud Degree College, Shenbag, Noakhali, lecturer in English. Today we shall discuss about our second tutorial of practices of connector. So let's start our class today. First of all, we have to translate the phrases, following phrases, and then try to fill the gaps. So honesty is a noble virtue. এটার মিনিং নিশ্চয়ই তোমরা জানো। honesty is a noble virtue, সততা একটা মহৎ গুণ। The man possessing this invaluable quality is the happiest man on earth. যে ব্যক্তিটি এই অমূল্য গুণের অধিকারী হন তিনি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। Dash to be honest, dash to be honest, সৎ হওয়ার জন্য a man should have trustworthiness, একজন মানুষের প্রয়োজন বিশ্বাসযোগ্যতা। তাহলে তোমরা একটু ধারণা করো তো এখানে কি হবে। অবশ্যই ধরতে পেরেছো, ইনফ্যাক্ট হবে এখানে। ইনফ্যাক্ট অথবা ইনডিড, টু বি অনেস্ট, ইনফ্যাক্ট টু বি অনেস্ট, সৎ হওয়ার জন্য এ ম্যান শুড হ্যাভ ট্রাস্টওয়ার্থিনেস, একজন মানুষের বিশ্বাসযোগ্যতা প্রয়োজন। ড্যাশ নোবডি ট্রাস্টস এ লায়ার, বিকজ নোবডি ট্রাস্টস এ লায়ার, কারণ কেউই মিথ্যাবাদীকে বিশ্বাস করে না। এ লায়ার মে প্রসপার ফর দ্য টাইম বিং, একজন মিথ্যাবাদী কিছু সময়ের জন্য সফল হতে পারে। একজন মিথ্যাবাদী কিছু সময়ের জন্য সফল হতে পারে। ড্যাশ হি গোজ টু দ্য ডগস, বাট ইভেনচুয়ালি হি গোজ টু দি ডগস, এখানে তুমি ফাইনালিও ব্যবহার করতে পারবা। ফাইনালি বা লাস্ট অফ অল হি গোজ টু দি ডগস, অবশেষে সে গোল্লায় যায়। ঠিক আছে। ড্যাশ উই শুড বি অনেস্ট, সো উই শুড বি অনেস্ট, তাই আমাদেরকে কি হতে হবে? সৎ হতে হবে। ইট ইজ সেইড দ্যাট, বলা হয়ে থাকে যে অনেস্টি ইজ দি বেস্ট পলিসি, সততাই সর্বোৎকৃষ্ট পন্থা। ড্যাশ ডিসঅনেস্টি ইজ দ্য সাইন অফ ডাউনফল, অন দি আদার হ্যান্ড ডিসঅনেস্টি ইজ দি, অন দি কন্ট্রারিও ব্যবহার করতে পারবে। অন দি কন্ট্রারি, সততাই সর্বোৎকৃষ্ট পন্থা, অন্যদিকে অসত্যতা হইল পতনের মূল চিহ্ন, পতনের চিহ্ন। গড হেল্পস দোজ হু আর অনেস্ট, আল্লাহ তাদেরকে সাহায্য করেন যারা নিজেদেরকে সাহায্য করে। ড্যাশ ডিসঅনেস্ট পিপল আর কার্স, অসৎ মানুষরা হলেন অভিশাপ। তাহলে আগে সেন্টেন্সও দেখা যাচ্ছে এই অন দি কন্ট্রারি, অন দি আদার হ্যান্ড, এখানেও অন দি কন্ট্রারি, অন দি আদার হ্যান্ড ব্যবহার করা যায়। তোমরা ইচ্ছা করলে এখানে বাটও ব্যবহার করতে পারবে, বাট ডিসঅনেস্ট পিপল আর কার্স। ড্যাশ চিলড্রেন শুড বি টট, সাধারণত শুড থাকলে সেই সেন্টেন্সের সাবজেক্টের পরে শুড থাকলে আমরা শুড ব্যবহার করতে পারি। হিন্স, সো, দেয়ারফোর এগুলো ব্যবহার করতে পারি। তাহলে সো একবার বসাই ফেলছি, এই জন্য এখানে সো ব্যবহার করলে পারবো, দেয়ারফোর ব্যবহার করলেও পারবো। সো চিলড্রেন শুড বি টট অনেস্টি ফ্রম চাইল্ডহুড, শিশুদেরকে সততার শিক্ষা একদম শৈশবকাল থেকে দেওয়া উচিত। ইট ইজ ওয়াইডলি অবজার্ভ দ্যাট, এটাই সবচেয়ে বেশি পরিলক্ষিত হয় যে চিলড্রেন ফলো দেয়ার প্যারেন্টস, পিতামাতারা তাদের সন্তানরা তাদের পিতামাতাদেরকে স্মরণ করে। ড্যাশ প্যারেন্টস শুড বি অনেস্ট অ্যান্ড আপরাইট ইন দ্য বিজনেস অফ লাইফ, তাই জীবনের কাজে পিতামাতাদেরকে সৎ এবং ন্যায়নিষ্ঠ হতে হয়। তাহলে এখানে সো বসে, যেহেতু সাবজেক্টের পরে শুড আছে, আগে সেন্টেন্সে আমরা দেয়ারফোর বসাইলে এখানে সো ব্যবহার করতে পারবো। ড্যাশ চিলড্রেন শুড বি অ্যালাউড টু মিক্স উইথ দোজ ফ্রেন্ডস হু আর অনেস্ট, ইনফ্যাক্ট চিলড্রেন শুড বি অ্যালাউড টু মিক্স উইথ দোজ ফ্রেন্ডস, শিশুদেরকে ওইসব লোকদের সাথে, ওইসব বন্ধুদের সাথে মিশতে দেওয়া উচিত হু আর অনেস্ট, যারা সৎ। থাস দে ক্যান মুল দেয়ার ক্যারেক্টার, এভাবেই তারা তাদের চরিত্র গঠন করে নেয়। এভাবেই তারা, থাস মানে এভাবে, দে ক্যান মুল দেয়ার ক্যারেক্টার, তারা তাদের নিজেদের চরিত্র গঠন করতে পারে। অ্যান্সার দেখো, ইনডিড, বিকজ, সিন্স, অ্যাজ, সিন্স, অ্যাজ, সিন্স, অ্যাজ, বিকজ, এই তিনটার মধ্যে যে কোনো একটা বসাবে। তারপরে বাট ইভেন্চুয়ালি, কিন্তু ঘটনাক্রমে, অর্থাৎ সিতে বসবে এটা, বা ফাইনালি, আমি যেটাকে ফাইনালি বলছি, ফাইনালিও ব্যবহার করতে পারবে ফর সেন্টেন্সে। সো নেক্সট হলো অন দ্য আদার হ্যান্ড, এরপরেরটাও অন দ্য আদার হ্যান্ড, যেখানে আমি বাট ব্যবহার করার পক্ষেও কথা বলেছি। ড্যাশ চিলড্রেন, সো অথবা দেয়ারফোর
তারপরেরটাও তো সো বসে, এই জন্য সো দুইবার না বসিয়ে একটাতে দেওয়ার পর একটাতে সো বসানো ভালো হবে। এরপরেরটা ইনফ্যাক্ট, লাস্ট অফ অল থাস। টাইম অ্যান্ড টাইড ওয়েট ফর নান, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। ড্যাশ নো ওয়ান ক্যান স্টপ দ্য অনওয়ার্ড মার্চ অফ টাইম, কেউই সময়ের সামনে চলা গতিকে থামিয়ে দিতে পারে না। এই সো বসবে এখানে। সো নো ওয়ান ক্যান স্টপ, কেউই থামাতে পারে না দ্য অনওয়ার্ড মার্চ অফ টাইম, সময়ের সামনে চলা গতিকে। ড্যাশ উই শুড নট ওয়েস্ট এ সিঙ্গেল মোমেন্ট ইন ভেইন, সো উই শুড নট ওয়েস্ট, তাই আমাদের অপচয় করা উচিত নয়। এ সিঙ্গেল মোমেন্ট, একটা মুহূর্ত, ইন ভেইন মানে অলসভাবে, খারাপভাবে, ব্যর্থভাবে একটা সময় আমাদের অপচয় করা উচিত নয়। ড্যাশ উই শুড, তাহলে এরপরে যাই বসুক এটার সাথে মিলিয়ে তো বসাইতে হবে। ড্যাশ উই শুড মেক প্রপার ইউজ অফ এভরি সিঙ্গেল মোমেন্ট অফ আওয়ার লাইফ, এখানে সো ব্যবহার করতে পারবো। সো উই শুড মেক প্রপার, সো ব্যবহার করতে পারবো, অথবা রেদার উই শুড মেক প্রপার ইউজ অফ এভরি সিঙ্গেল মোমেন্ট অফ আওয়ার লাইফ, আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্তকে ভালোভাবে সঠিকভাবে কাজে লাগানো উচিত। ড্যাশ দ্য স্টুডেন্ট শুড আন্ডারস্ট্যান্ড দ্য ভ্যালু অফ টাইম, ফর দিস রিজন, এজন্যই অথবা ফর দিস দ্য স্টুডেন্ট শুড আন্ডারস্ট্যান্ড, শিক্ষার্থীদের বোঝা উচিত দ্য ভ্যালু অফ টাইম, সময়ের মূল্য। ইট ইজ এ ম্যাটার অফ গ্রেট রিগ্রেট দ্যাট, এটা একটা পরিতাপের বিষয় যে সাম অফ দ্য স্টুডেন্টস পাস এওয়ে দেয়ার ভ্যালুয়েবল টাইম ইন ফেসবুক, কিছু শিক্ষার্থী তাদের সময়কে, মূল্যবান সময়কে কিসে নষ্ট করে, পাস এওয়ে, নষ্ট করে দেয় দেয়ার ভ্যালুয়েবল টাইম, তাদের মূল্যবান সময়, ইন ফেসবুক ব্যবহার করে। হিন্স দে কিল দেয়ার টাইম, অথবা থাস দে কিল দেয়ার টাইম, এভাবে তারা তাদের সময়ের কি করে, সময়কে নষ্ট করে। ড্যাশ দে ক্যান নট প্রিপেয়ার দেয়ার লেসন ওয়েল, অ্যাজ এ রিজাল্ট, তারা সময়ের অপচয় করে তো ফেসবুক করে চালিয়ে, এজন্য দে অ্যাজ এ রিজাল্ট দে ক্যান নট প্রিপেয়ার দেয়ার লেসন ওয়েল, তারা তাদের লেসনটা ভালোভাবে প্রস্তুত করতে পারে না। অ্যান্ড দে অলওয়েজ, যেখানে এখানে ফুল স্টপ নাই, দেখছো ফুল স্টপ না থাকলে অ্যান্ড বাট এগুলো বসে, অ্যান্ড বাট অর, তো এখানে কি বসবে, অ্যান্ড দে অলওয়েজ হ্যাভ এ পুয়ার প্রিপারেশন ফর দ্য এক্সামিনেশন, তাই এবং তারা সব সময় পরীক্ষার জন্য একটা দুর্বল প্রস্তুতি নিয়ে থাকে, মানে সবল প্রস্তুতি থাকে না, ভালো প্রস্তুতি থাকে না। ড্যাশ দে ক্যান নট ডু ওয়েল ইন দি এক্সামিনেশন, অ্যাজ এ রিজাল্ট দে ক্যান নট ডু ওয়েল ইন দ্য এক্সামিনেশন, অ্যাজ এ রিজাল্ট, ফাইনালি যে কোনোটা ব্যবহার করতে পারো, তারা পরীক্ষা ভালো করতে পারে না। ড্যাশ দে ডু নট স্টপ ওয়েস্টিং টাইম, বাট দে ডু নট স্টপ ওয়েস্টিং টাইম, তারা কিন্তু তারা সময়ের যে অপচয় করে সে অপচয়টাকে বন্ধ করে না। ড্যাশ দে কন্টিনিউ টু ওয়েস্ট দেয়ার টাইম বিসাইডস, বা রেদার দে কন্টিনিউ টু ওয়েস্ট দেয়ার টাইম ইউজিং সেলফোন অ্যান্ড ফেসবুক টিল ইট ইজ টু লেট ফর দ্যাম, তারা কি করে, তারা তাদের বরং তারা সেলফোন এবং ফেসবুক ব্যবহার করে কন্টিনিউলি মানে নিয়মিতভাবে তার সময় অপচয় করে, যতক্ষণ পর্যন্ত তারা কি করে এটা বুঝতে পারে, ইট ইজ টু লেট ফর দ্যাম, যখন তারা বুঝতে পারে তখন কিন্তু অনেক সময় পার হয়ে যায়। কাম টু নাম্বার 3, বাংলাদেশ ইজ মেইনলি অ্যান এগ্রিকালচারাল কান্ট্রি, বাংলাদেশ প্রধানত একটা কৃষি নির্ভর দেশ। ড্যাশ হার ইকোনমি অ্যান্ড প্রসপারিটি ডিপেন্ড অন এগ্রিকালচার, হার অ্যাজ এ রিজাল্ট, সো যে কোনোটা ব্যবহার করতে পারো, তবে অ্যাজ এ রিজাল্ট ব্যবহার করলে হার ইকোনমি অ্যান্ড প্রসপারিটি, তার অর্থনীতি এবং সমৃদ্ধি ডিপেন্ড অন এগ্রিকালচার, কৃষির উপর নির্ভরশীল। ড্যাশ আওয়ার এগ্রিকালচার ডিপেন্ডস অন দি মার্সি অফ নেচার, আওয়ার এগ্রিকালচার ডিপেন্ডস অন, আমাদের কৃষি নির্ভর করে অন দি মার্সি অফ নেচার, প্রকৃতির দয়ার উপর নির্ভরশীল, দয়ার উপর নির্ভর করে। তাহলে এই সেন্টেন্সে আমরা বাট ব্যবহার করতে পারি, বাট আওয়ার এগ্রিকালচার, আগের সেন্টেন্সের সাথে এটা কোনোভাবে মিলছে না, ব্যতিক্রমী কথা, এই জন্য যেহেতু আমাদের অর্থনীতি এবং সমৃদ্ধি নির্ভর করে কৃষির উপর, কিন্তু কৃষির কার উপর নির্ভর করে, কৃষি নির্ভর করে, কিন্তু কৃষি নির্ভর করে প্রকৃতির দয়ার উপর। ড্যাশ ইফ দেয়ার ইজ সাফিসিয়েন্ট রেইন পিপল ক্যান প্লাউ দেয়ার ল্যান্ডস অ্যান্ড সো সিড ইন টাইম, তাহলে দেখা যাচ্ছে এটা একটা উদাহরণ দেওয়া হয়েছে, এখানে আমরা কি করব, ফর এক্সাম্পল ইফ দেয়ার ইজ সাফিসিয়েন্ট রেইন, যদি পর্যাপ্ত বৃষ্টি হয়, পিপল ক্যান প্লাউ দেয়ার ল্যান্ডস,
মানুষ তার জমি চাষ করতে পারে অ্যান্ড সো সিড ইন টাইম, এবং যথাসময়ে বীজ বপন করতে পারে। ড্যাশ দে ক্যান রিপ এ গুড হারভেস্ট, থাস দে ক্যান রিপ এ গুড হারভেস্ট, এভাবে তারা একটা ভালো ফসল নিতে পারে, ভালো ফসল কাটতে পারে। ড্যাশ ইট ডাজ নট রেইন ইন টাইম, ইফ ইট ডাজ নট রেইন ইন টাইম, যদি যথাসময়ে বৃষ্টি না হয়, দি ফার্মার্স ক্যান নট গ্রো দ্য ক্রপস ইজিলি। এখানে ইফও ব্যবহার করা যাবে, অন দি আদার হ্যান্ডও ব্যবহার করা যাবে। যদি ব্যবহার করছি, যদি যথাসময়ে বৃষ্টি না হয় আমাদের কৃষকরা ফসল ফলাতে পারে না এবং তারা ভালো ফসল পায় না, তাহলে এটাও ব্যবহার করা যায়। আর যদি আমি বলি যে আগের কথা বলা হয়েছে যে তারা যদি যথাসময়ে বৃষ্টি হয়, পর্যাপ্ত বৃষ্টি হয়, মানুষ তার জমি চাষ করতে পারে এবং ফসল ফলাইতে পারে এবং তারা কি করে এভাবে ভালো ফসল পায়। কিন্তু অন্যদিকে অন্য কথা আসছে, যদি যথাসময়ে বৃষ্টি না হয়, তাহলে এটার জন্য অন দি আদার হ্যান্ড এজন্য অন দি আদার হ্যান্ড ব্যবহার করা যাবে। তবে আমি ইফ ব্যবহার করার পক্ষপাতী। ড্যাশ উইদাউট ওয়াটার অন এগ্রিকালচার ইজ লাইফলেস, দেয়ারফর উইদাউট ওয়াটার, পানি ছাড়া, তাই পানি ছাড়া, এখানে সো ব্যবহার করা যাবে। আওয়ার এগ্রিকালচার ইজ লাইফলেস, আমাদের কৃষি প্রাণহীন। দি রেইন ইজ নট অলওয়েজ বেনিফিশিয়াল টু আওয়ার এগ্রিকালচার, বৃষ্টি সবসময় আমাদের কৃষির জন্য উপকারী নয়। ড্যাশ সামটাইমস ইট রেইনস সো মাচ, ফর এক্সাম্পল সামটাইমস ইট রেইনস সো মাচ দ্যাট ইট কজেস ফ্লাডস, মাঝে মাঝে কি হয়, মাঝে মাঝে যদি প্রচুর বৃষ্টিপাত হয় তখন কি হয়, বন্যার, যার কারণে বন্যার কারণ ঘটে বা বন্যার সৃষ্টি হয়। ড্যাশ আওয়ার ক্রপস গো আন্ডার ওয়াটার অ্যান্ড মোস্ট অফেন দেন বা ইন দিস ওয়ে আওয়ার ক্রপস গো আন্ডার ওয়াটার, এভাবে আমাদের ফসল পানির নিচে তলিয়ে যায় এবং অধিকাংশ সময় তারা দে আর টোটালি ডিস্ট্রয়েড, এগুলো ফসল সম্পূর্ণ কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। That's the farmers who constitute the most part of our professional people lose everything, আমাদের ওইসব মানুষরা যারা শুধুমাত্র কৃষির উপর নির্ভরশীল, ওই মানুষগুলো কি করে, লুজ এভরিথিং, সব কিছু হারিয়ে ফেলে। দেন দি ফার্মার্স, এখানে দেন ব্যবহার করা উচিত হবে। ড্যাশ উই ক্যান সেফলি কনক্লুড দ্যাট, সো উই ক্যান সেফলি কনক্লুড দ্যাট, তা আমরা এটা মোটামুটি নিশ্চিন্তে বলতে পারি যে আওয়ার ইকোনমি ডিপেন্ডস অন রেইন, আমাদের অর্থনীতি বৃষ্টির উপর নির্ভরশীল। এর মূল কথাটা কৃষির উপর নির্ভরশীল, কিন্তু কৃষি দিয়ে শুরু করছে, বৃষ্টি দিয়ে শেষ করছে। ওকে, আনসারগুলো মিলাও। অ্যাজ এ রেজাল্ট, বাট ফর এক্সাম্পল, থাস অন দ্য আদার হ্যান্ড, দেয়ারফর ফর এক্সাম্পল, দেন অ্যাজ এ রেজাল্ট, সো। Dear students and viewers, thanks to watch our channel and please subscribe our channel if it is helpful for you and stay with us. Thank you everybody.